চেন টাস করে ছিঁড়ে দিল। আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু সিয়া ব্লগস। তো এখন বেসিক্যালি যাইতেছি বাইকটা নিয়ে একটু মজা করতে, হুইলি প্র্যাকটিস করতে। বাট আমার হুইলি করাতে তেমন একটা এক্সপিরিয়েন্স নাই, তেমন বলতে নাই বললেই চলে। আমি যখন CBR 300 ছিল তখন টুকটাক সামনের চাকা হালকা উঠাইতাম, কিন্তু জিক্সার 600 যখন ছিল তখন সাহস পাই নাই, কারণ 600 সিসিতে বেসিক্যালি আর দামি বাইক, তো তখন সাহস হয়ে ওঠে নাই। বাট জিক্সারে তো আমি এনাফ টাইম পাই নাই আসলে হুইলি করার মতো। তো ভাবলাম এই বাইকটা কিনছি 2-3 সপ্তাহ হইল, এটা চুরি হওয়ার আগে এটা দিয়ে হুইলি প্র্যাকটিস করি। আর যদি আল্লাহ না করুক এটা নিয়ে পড়ি, তাহলে অনেক বড় ফাইন্যান্সিয়াল ড্যামেজ আসবে। আর দেখি, আল্লাহ ভরসা। আমার এই বাইকটা কেনার কয়েকটা রিজন, তার মধ্যে একটা বড় রিজন হচ্ছে আমি হুইলি করতে চাই, হুইলি শিখতে চাই। তো আর বাকি রিজনগুলো হয়তো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আপাতত চলেন আজকে হুইলি প্র্যাকটিস করি। আইসা পড়ছি একটা ওপেন জায়গায়, এখানে গাড়ি টাড়ি নাই তেমন একটা, হুইলি করার জন্য, প্র্যাকটিস করার জন্য। তো দেখি, বিসমিল্লাহ বলে শুরু করি। ফার্স্ট থিং ফার্স্ট, মিররটা নামাই, যাতে আল্লাহ না করুক পড়ে গেলে মিররটা বাঁচে। ঠিক আছে, এখন তাইলে শুরু করা যাক। বাতি মিটমিট করে। হালকা হালকা উঠে, যদিও আমি অত সাহস পাইতেছি না পুশ করার। হয়
পাই না থ্রটল বাড়ানোর। আমার ইনস্ট্রাক্টর হেল্প করবে এখন। হ্যাঁ তাইলে তোমার সাসপেনশন একবার হাইয়েস্ট সেটিং এ যায়, মাটিটাও শেয়ার রাখে। একবার খালি উঠছিল, এতখানি উঠছিল, তখন মনে হয়েছে এরকম উপরে উঠে আছে। হ্যাঁ এত লিটারালি এতখানি উঠছে। কিন্তু তুমি যেমনি করতেছো অমনে অমনে ব্রো, অমনে করা বাদ দাও, লাগে তুমি চাক্কা স্লাইড মাইড বা সামথিং এলস করো, আর চেনটা ভালো ওরকম করতে পারতে। ক্লাচ আপ ভয় লাগে ভাই। আচ্ছা আপনার না হলে তো হবে। আমি ফার্স্ট গিয়ারে করতেছিলাম এতক্ষণ। হবে না, তোমার করতে হবে সেকেন্ড গিয়ারে। ফার্স্ট গিয়ারে তোমার উঠলে একবার উল্টায় লাগবে। সেকেন্ড গিয়ার ক্লাচ আপ ট্রাই করবো। ওইভাবে করো, বাট ওই যে অমনে করো না, তোমার চেন টাস করে ছিঁড়ে যাবে। আর ওটা না পারলে, ক্লাচ আপ না পারলে স্লাইড মাইড, লো স্পিডে স্লাইড ট্রাই করো। আর করবো না। এটা নিজে বুঝো না, এটা তুমি আর নিজের মায়া বুঝানোর ভান করে আসছো। তুমি এরকম এরকম করো, তুমি জাস্ট খালি পুরো বাইকটায় প্রেশার ফেলাইতেছো। ল্যাটসে তুমি গ্যাস মারো, গ্যাসের দিয়ে ক্লাচ ছাড়ো না, রেপ কইরা যায় তারপরে ক্লাচ ছাড়ো। রেপ দিছো, রেপ দিয়ে বেশি হয়ে গেছে। খারান খারান খারান।
Oh, well, it feels like I'm flying, bro. বাট তুমি এটা করতেছিলে এটা না। চল জায়গা ব্রো। তো এই ছিল আমার উইলি প্র্যাকটিস করার, আই মিন অ্যাটেম্প্ট উইলি করার বা প্র্যাকটিস করা। এটা একটা ফেইল্ড অ্যাটেম্প্ট ছিল, ইনশাল্লাহ হয়তো সামনে ট্রাই করব আবার নতুন বাইকে ইনশাল্লাহ। তো আজকের জন্য এতটুকুই, ইনশাল্লাহ সামনের ভিডিওতে দেখা হবে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।